আসসালামু আলাইকুম। জুয়েল চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনার মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো খুসখুসে কাশিতে দুটি ওষুধই ভালো। দেখেন এভরিওয়ান, খুসখুসে কাশি একটি বিরক্তকর কাশি। কাশি হওয়ার কারণ হলো আমাদের গলায় যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে কিংবা আমাদের উপজিহ্বা বৃদ্ধি পায়, এর ফলে আমাদের মাঝে খুসখুসে কাশি রোগটি দেখা দিতে পারে। কাশির রোগ আবার দুই ধরনের হয়ে থাকে, একটি হলো সরল কাশি, আরেকটি হলো শুষ্ক কাশি। সো এভরিওয়ান, আমাদের মাঝে খুসখুসে যদি কাশি দেখা দেয়, তাহলে আমরা দুটি ওষুধই আমাদেরকে পরিপূর্ণ সুস্থ করে তুলতে পারে। যেমন লক্ষণ অনুযায়ী আমাদের যদি হঠাৎ আমাদের মাঝে ঠান্ডা লাগে গলায় এবং সুসুর করে এবং কুটকুট করে এবং প্রচুর খুসখুসে কাশি আসে এবং কাশতে কাশতে আমাদের মাঝে এক ধরনের অস্থিরতা ভাব থাকে, এই ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করব সেটা হলো একুইনাইট 30। আমরা 2 ফোঁটা করে সকাল এবং বিকাল 2বার খেতে পারি। এবং এছাড়া আমাদের কোথাও হঠাৎ গলায় আমাদের ঠান্ডা লাগে এবং প্রচুর খুসখুসে কাশি আসে এবং কাশির সাথে গয়া ওঠে এবং কাশতে কাশতে আমাদের মাঝে দুর্বলতা অনুভূতি হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো কেলু হাইড্রো 30। আমরা 2 ফোঁটা করে সকাল এবং বিকাল 2বার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে খুসখুসে কাশি আমাদের মাঝে অনেক অংশে ভালো হয়ে যায় এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং সবাই পাশে থাকেন। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।